দেখো, আজ আমি যে ভিডিওটা বানিয়েছি এটা সাম্প্রতিক আমাদের যে পরিস্থিতি চলছে, যে ঘরে ঘরে দীর্ঘমেয়াদী কাশি, সর্দি এবং বিভিন্ন রকম অসুস্থতা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমরা অনেকেই ভাবছি এটা অ্যাডিনো ভাইরাস বা সেইভাবে প্রচার চলছে, আহ, এটা মারাত্মক, এরকম কিছু প্রচার চলছে। তো অবশ্যই অ্যাডিনো ভাইরাস অনেক আগে থেকেই আছে, ঠিক আছে, সেটা আমরা জানি। কিন্তু অ্যাডিনো ভাইরাস বর্তমানে মিউটেট হয়ে সেটা একটু আগের থেকে একটু শক্তিশালী হয়েছে, যার ফলে আমাদের শিশুদেরকে বিশেষ করে একটু সতর্কভাবে রাখবো, ঠিক আছে? এবং বড়রাও আক্রান্ত হচ্ছে, কিন্তু তাদের মধ্যে মাইল্ড সিমটম দেখা যাচ্ছে। শিশুদের মধ্যে, বেশিরভাগ শিশুর মধ্যে মাইল্ড সিমটম দেখা যাচ্ছে, সাধারণ সর্দি কাশি হচ্ছে, এবং একটা নির্দিষ্ট মেয়াদ আছে 10 থেকে 30 দিন বা এরকম কিছু একটা সময়ের মধ্যে আবার নিজে থেকে সেটা কিওর হয়ে যাচ্ছে। তো এখানে দেখো, এখন ওয়েদারও চেঞ্জ হচ্ছে, যার ফলে কি নর্মাল ফ্লু হতে পারে, আবার অনেকের অ্যালার্জি ঘটিত, ডাস্ট অ্যালার্জি, আবার কোল্ড অ্যালার্জি আছে, সেই জন্যও কিন্তু সর্দি কাশি এবং সামান্য জ্বর থাকতে পারে। তো এই বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটা বানিয়েছি। তো তোমরা আশা করব পুরো ভিডিওটা ভালো করে না কেটে দেখবে, এবং আমার চ্যানেলে যারা নতুন, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। এখানে আমরা প্রথমেই জেনে নেব হোয়াট আর অ্যাডিনো ভাইরাস ইনফেকশন, ইনফেক্টেড অর্গান অ্যান্ড সিমটম, এই তিনটে পয়েন্ট আমরা প্রথমে জেনে নিচ্ছি। অ্যাডিনো ভাইরাস ইনফেকশন, অ্যাডিনো ভাইরাস, আমরা যে ইনফ্লুয়েঞ্জা নাম শুনেছি, ইনফ্লুয়েঞ্জার মতোই কিন্তু অ্যাডিনো ভাইরাস ইনফেকশন, ঠিক আছে? তো এখানে দেখো ইনফেক্টেড অর্গানস কী কী আছে, মানে কোন কোন অঙ্গে আমাদের আক্রান্ত হতে পারে, এই ভাইরাস ক্ষতিগ্রস্ত করতে পারে। আই মানে চোখ, লাংস মানে ফুসফুস, ইন্টেস্টাইন মানে আমাদের যে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত আছে, উপরের শ্বাসযন্ত্র মানে আপার রেসপিরেটরি ট্র্যাক, ঠিক আছে, স্নায়ু আমাদের নার্ভকেও কিন্তু ইনফেক্টেড করতে পারে এই ভাইরাস। সিমটম কী কী আছে, কী কী লক্ষণ প্রকাশিত হয়, ঠিক আছে? লক্ষণ দেখো, ডায়রিয়া হতে পারে, ঠিক আছে? ডায়রিয়া মানে আমরা সবাই জানি, ঠিক আছে, ঘন ঘন মল ত্যাগ করা, পাতলা মল ত্যাগ করা, প্রস্রাব দীর্ঘক্ষণ বন্ধ থাকা, ভমিটিং টেন্ডেন্সি এবং ভমিটিং হওয়া। ফ্রিঙ্ক আই মানে হচ্ছে আমাদের চোখে একরকম রোগ হয়, চোখ দিয়ে পিঁচুটি পড়া এবং চোখ লাল হওয়া, চোখে জ্বালা করা, ব্যথা করা। ইয়ার ইনফেকশন মানে কি, কানে ব্যথা হতে পারে, কানে পুঁজ হতে পারে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ইয়ার ইনফেকশন। তারপরে কি, ব্রিদিং ট্রাভেলস বলতে আমাদের শ্বাস নিতে কিন্তু কষ্ট হতে পারে, ঠিক আছে, শ্বাস নিতে কষ্ট হতে পারে। আর কি হতে পারে, ইউআরটিআই মানে হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক, যেমন শর্ট থ্রট মানে গলায় ব্যথা, ঠিক আছে, তারপরে ঢোক গিলতে কষ্ট এবং তার সঙ্গে জ্বর থাকতে পারে, বোঝা গেল? এই সিমটমগুলো কিন্তু অ্যাডিনো ভাইরাসের ক্ষেত্রে প্রকাশিত হয়। এবার আমরা জানব হাউ অ্যাডিনো ভাইরাস স্প্রেডিং, অর্থাৎ কিভাবে অ্যাডিনো ভাইরাস ছড়িয়ে পড়ছে। ওকে, তো দেখো, এখানে মাধ্যমগুলো হলো কফ, স্নিজ, ড্রপলেট, এয়ারওয়ে, টাচ। তার মানে হচ্ছে সর্দি এবং কাশির ফলে আমাদের মুখ দিয়ে এবং নাক দিয়ে যে ড্রপলেট বের হয় তার মাধ্যমে ছড়িয়ে পড়তে, এবং স্পর্শ করার ফলে, ঠিক আছে, টাচ করার ফলেও কিন্তু এই ভাইরাস কিন্তু ছড়িয়ে পড়তে পারে। ওকে, কখন আমাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে অথবা হসপিটালে অ্যাডমিট করতে হবে? আমরা যখন দেখব ব্রিদিং ট্রাবল মানে শ্বাসকষ্ট হচ্ছে, সোয়েলিং অ্যারাউন্ড দেয়ার আই, চোখ দিয়ে প্রচুর পিচুটি বেরোচ্ছে, লং টাইম ফিভার, দীর্ঘদিন ধরে জ্বর থাকছে দীর্ঘ সময় ধরে, ডিহাইড্রেশন এবং জল শূন্যতা হয়ে গেছে, এরকম কন্ডিশনে অবশ্যই আমাদের দেরি না করে তাকে স্বাস্থ্যকেন্দ্রে অথবা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। দেখুন, এবার হচ্ছে প্রয়োজনীয় যে পরীক্ষা, প্যাথোলজিক্যাল টেস্টগুলো প্রয়োজন।
তার মধ্যে কি রয়েছে? ব্লাড, ইউরিন, সোয়াব, স্টুল অ্যান্ড চেস্ট এক্সরে, মানে রক্ত, প্রস্রাব, নাকের কফ, মল এবং বুকের এক্সরে। দেখুন, ট্রিটমেন্ট ডাক্তারের কাছে তখনই পাঠানোর প্রয়োজন হবে যখন ওই সিমটমগুলো থাকবে। যদি মাইল্ড সিমটম থাকে তবে আমরা কিন্তু পেশেন্টকে বাড়িতে রেখেই আমরা ট্রিটমেন্ট করব, যেটাকে হোম কেয়ার অ্যান্ড ট্রিটমেন্ট বলা হচ্ছে। ঠিক আছে, কি করতে হবে? গিভ প্লেন্টি অফ লিকুইড, ঠিক আছে, মানে পর্যাপ্ত পরিমাণে তাকে লিকুইড খাবার দিতে হবে। কিড লস্ট ফ্লুইড ফ্রম, বাচ্চা যদি শরীর থেকে ফ্লুইড কমে যায় কী কী কারণে? ফিভার, ভমিটিং অ্যান্ড ডায়রিয়া। ঠিক আছে, এইসব কারণে আমাদের শরীর থেকে লিকুইড প্রচুর পরিমাণে কমে যায়, তার জন্য প্রচুর পরিমাণে তাকে তরল খাদ্য প্রয়োজন আছে, লিকুইড খাবার প্রয়োজন আছে। সেকেন্ড নম্বর কী আছে? ক্লিয়ার কনজেশন, বদ্ধ পরিষ্কার, মানে নাক যদি বন্ধ হয়ে থাকে অবশ্যই স্যালাইন স্প্রে, কোনো স্টেরয়েড নয়, স্যালাইন স্প্রে অথবা ড্রপ তার নাকের মধ্যে দিতে হবে ক্লিয়ার রাখার জন্য। আর কি করতে হবে? ব্রিং ডাউন এ ফিভার, মানে জ্বর বাড়তে দেওয়া যাবে না, জ্বরকে কমানোর জন্য, জ্বরকে কমিয়ে রাখতে হবে, তার জন্য কি করতে হবে? ট্যাপ আইব্রুফেন, আইব্রুফেন এসওএস, মানে প্রয়োজন হলে, ইফ নেসেসারি, যদি প্রয়োজন হয় তবেই কিন্তু আইব্রুফেন ফিভার ব্রিং ডাউন করার জন্য ব্যবহার করতে হবে। এটা হচ্ছে হোম কেয়ার ট্রিটমেন্ট। ঠিক আছে, এই ট্রিটমেন্টটা বাড়িতে রেখেই তাকে কিন্তু দিতে হবে। প্রিভেনশন বা প্রতিরোধ। ঠিক আছে, আমরা কিভাবে প্রতিরোধ করব, মানে রোগটা থেকে আমরা রোগটাকে কিভাবে প্রতিরোধ করব সেটা। ঠিক আছে, তো এখানে প্রথমে যেটা করতে হবে, ট্রাই টু কিপ ইউর চাইল্ড এভরি ফ্রম এনি ওয়ান ইউ নো ইজ সিক। আপনি চেষ্টা করুন আপনার শিশুকে তাদের থেকে দূরে রাখতে যারা অসুস্থ। ঠিক আছে, যাদের সর্দি কাশি আছে, জ্বর আছে, তাদের থেকে দূরে রাখার চেষ্টা করুন ফার্স্ট। ঠিক আছে, তারপর কি করবেন? তারপর যেটা করবেন, ওয়াশ ইউর চাইল্ড হ্যান্ডস, শিশুর হাত আপনি বারবার করে সাবান জল দিয়ে অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে দিন, যাতে সারফেসগুলো না আসে। ঠিক আছে, আর কি করবেন? বাড়ির যেগুলো জিনিসপত্র আছে, খেলনা থেকে শুরু করে আর যা কিছু আছে, সেগুলো একটু আপনি জীবাণুমুক্ত করুন মাঝে মধ্যে, তবে কিন্তু এই রোগ থেকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এবার দেখুন, আমাদের যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে কি, আমরা পার্থক্যটা বুঝতে পারি না, কোনটা সাধারণ সর্দি কাশি, কোনটা অ্যালার্জিজনিত সর্দি কাশি এবং কোনটা অ্যাডিনো ভাইরাস। ঠিক আছে, তার জন্য তার সিমটমগুলো, মেনলি আমাদের সিমটমগুলো দেখতে হবে। ঠিক আছে, ডিফারেন্ট বিটুইন নর্মাল ফ্লু, অ্যালার্জিক কোল্ড অ্যান্ড কাফ অ্যান্ড অ্যাডিনো ভাইরাস। তো সাধারণ সর্দি কাশি, অ্যালার্জি ঘটিত সর্দি কাশি এবং অ্যাডিনো ভাইরাসের মধ্যে পার্থক্য কী আছে সেটা আমরা সিমটম দেখে বুঝতে পারবো। ঠিক আছে, তো প্রথমে নর্মাল ফ্লু সিমটম কী আছে? সাধারণ ঠান্ডা লাগা সর্দি কাশির লক্ষণ কী হয়? হেড অ্যান্ড বডি এক, ফিভার 100 to 102 ডিগ্রি ফারেনহাইট। ঠিক আছে, তার মানে হচ্ছে কি থাকবে? গায়ে এবং মাথায় ব্যথা এবং জ্বর। ঠিক আছে, আর অ্যালার্জি ঘটিত যেটা সর্দি কাশি আছে, তার ফলে কি হবে? রানি নোজ, মানে নাক বন্ধ থাকবে, ইচি অ্যান্ড ওয়াটারি আই, মানে চোখ চুলকোবে এবং কি হবে? শর্ট থ্রোট, মানে হচ্ছে গলায় ব্যথা। ঠিক আছে, এবং নাকেও চুলকায়, নাক চোখ চুলকোবে, নাক দিয়ে তরল জল পড়বে এবং কিন্তু গলায় ব্যথা হতে পারে। এটা হচ্ছে অ্যালার্জিক কাফ। এবার দেখুন, আমরা অ্যালার্জিক কাফের জন্য কি ট্রিটমেন্ট করতে পারি। তো অ্যালার্জিক কাফের জন্য মেন ট্রিটমেন্ট হচ্ছে মাস্ক ইউজ করা এবং প্রয়োজন অনুযায়ী একটি সিট্রিজিন ট্যাবলেট নেওয়া। ঠিক আছে, আর যেটা নর্মাল ফ্লু আছে, নর্মাল ফ্লু এটা হতেই পারে ওয়েদার চেঞ্জের জন্য বা ঠান্ডা লেগে, সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল নিতে পারি হচ্ছে প্রয়োজন অনুযায়ী, অথবা আমাদের কিন্তু স্টিম ভ্যাপার নিতে হবে। ঠিক আছে, গরম জল ফোটানোর যে ভাপ সেটা নিতে হবে।